বন্ধুরা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে কাইনমাস্টার দিয়ে যে কোনো প্রফেশনাল স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন, যে কোনো রিংটোন ভিডিও তৈরি করবেন। সো কীভাবে তৈরি করবেন আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা ভিডিও শুরু করার আগে যে কথা না বললেন, যে বন্ধু এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে সঙ্গে থাকবেন। বন্ধুরা এই স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য জাস্ট আপনার কাইনমাস্টারটি ওপেন করে নেবেন। আমি যেভাবে কথা সেমভাবে আপনি ওপেন করে নেন। সো কাইনমাস্টারটি ওপেন করার পরে জাস্ট আপনি স্টার্টআপ ভিডিও তৈরি করার জন্য জাস্ট আপনাকে একটা ইমেজ, একটা ফটো আপনাকে চুজ করে নিতে হবে। সো আমি একটি ফটো চুজ করে নিচ্ছি। বন্ধুরা আমি একটি ফটো চুজ করে নিচ্ছি, যেমনটা স্ক্রিনে দেখছেন সেমভাবে কীভাবে আপনারা স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন। সো আমি জাস্ট স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য একটি ফটো চুজ করে নিচ্ছি। ওকে বন্ধুরা, একটি ফটো, একটা ব্যাকগ্রাউন্ড ফটো আমি সিলেক্ট করে নিচ্ছি। সো আপনি যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাকে টেমপ্লেট ডাউনলোড করতে হবে, ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক টেমপ্লেট। আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সো এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সো আপনার স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি জাস্ট কাইনমাস্টারটি প্রবেশ করার পরে সেমভাবে একটি ফটো সিলেক্ট করার পরে লেয়ার অপশনটিতে ক্লিক করে দেবেন। বন্ধুরা লেয়ার অপশনটিতে ক্লিক করার পরে এখানে ফটো ভিডিও আছে। সো এখান থেকে আমি একটি টেমপ্লেট নিয়ে নেব। সো আপনি সেম টেমপ্লেট আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো এটাতে আপনি সেমভাবে ডাউনলোড করে নিতে পারেন। সো বন্ধুরা আমি এখানে বন্ধুরা টেমপ্লেট আমি নিয়ে আসছি। সো আপনার এখানে টেমপ্লেটটা আমি স্ক্রিনটা ফুল করে দেব। ওকে, আপনিও সেমভাবে ফুল করে দেবেন। তারপরে আপনি যে কাজটি করবেন, টেমপ্লেটটি এখানে সিলেক্ট করার পরে আপনি জাস্ট নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে দুটি অপশন উপরে দেখতেছেন ব্লেন্ডিং। ওকে, ব্লেন্ডিংয়ে ক্লিক করে দেবেন। ব্লেন্ডিং ক্লিক করার পরে জাস্ট আপনি একটু নিচে চলে যাবেন, দেখতেছেন স্ক্রিন নামের একটি অপশন আছে, জাস্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। বন্ধুরা এখানে ক্লিক করার পর আপনি দেখতেছেন পুরোটা অ্যাক্টিভ হয়ে গেছে। সো একটু ঝামেলা আছে। সো আমি ফটোটাকে একটু কালার করে নেব। আমার ব্যাকগ্রাউন্ডটাকে একটু ব্ল্যাক করে নিতেছি যেন অ্যাডজাস্ট হয়ে যায়। আমি একটু অ্যাডজাস্ট করে নেব। বন্ধুরা আপনারা চাইলে সেমভাবে আপনার স্ট্যাটাস ভিডিও, যে কোনো স্ট্যাটাস ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। বন্ধুরা আশা করি হয়ে গেছে। সো আমি এখানে একটু রাইটিং করব, কিছু টেক্সট লিখতে হবে। সেই জন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি টেক্সট লিখে নিচ্ছি। এভরিথিং আমার নামটাই লিখে নিচ্ছি। ওকে, আমার নামটা লিখে নেওয়ার পরে ওকে কালারটা হলুদ করে দেব। তারপরে আমি এটাকে ওকে, তারপরে আমি ফুল করে দেব। যতটুকু আমার টেমপ্লেট, আমি যতটুকু করতে চাই ভিডিওটা লম্বা, ততটুকু আমি টেনে লম্বা করে দেব। বন্ধুরা খুব সহজে আপনারা স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন সেম আমার মতো কাইনমাস্টার দিয়ে। বন্ধুরা আমার এই যে কাইনমাস্টারটা দিয়ে আমি এডিটিং করতেছি, সেম কাইনমাস্টার যদি আপনারা ইউজ করতে চান, ব্যবহার করতে চান, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করলে আমি আপনাদেরকে দিয়ে দিতে চেষ্টা করব। ঠিক আছে, অনেক ভালো কাইনমাস্টার দেখতেছেন, ড্রাগন। বন্ধুরা আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। সেমভাবে আপনি যে কোনো একটি স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন।
বন্ধুরা দেখতেছেন আমি জাস্ট ভিডিওটি বেশি লম্বা করব না, সো আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য এভাবে ভিডিওটি তৈরি করছি। তো ভিডিওটা লম্বা করব না, আশা করি তৈরি হয়ে গেছে ভিডিওটা। সেমভাবে চাইলে আপনি এরকমভাবে স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন, রিংটোন ভিডিও যে কোনো গানের সাথে আপনি চাইলে এখান থেকে আপনি আপনার পছন্দের মতো মিউজিক যে কোনো রিংটোন আপনি দিতে পারেন। সো আমার এখানে রিংটোন দেওয়া ছিল আগে, আমি ভিডিওটা লম্বা করব না সেজন্য, খুব তাড়াতাড়ি করার জন্য আমি জাস্ট ব্ল্যাক টেমপ্লেট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে। সো আপনারা এখান থেকে ডাউনলোড করে যে কোনো পিকচার দিয়ে এইভাবে কাইনমাস্টারের মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারেন খুব সহজে। সো আশা করি ভিডিও বুঝতে পারছেন। আমার ভিডিও যদি একটু আর ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও থেকে লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অবশ্যই সঙ্গে থাকবেন।